ঈদুল আজহার বাকি কিছুদিন। এ সময় কোরবানিকে কেন্দ্র করে মানুষের আগ্রহ থাকে ফ্রিজে। প্রত্যাশিত বাজেটে সর্বোচ্চ ভালো ফ্রিজ কিনতে ছোটাছুটি করে মার্কেটগুলোতে। এখন 3টা ফ্রিজ কেনার কারণ হচ্ছে আসলে এলাকা থেকে একটু বেশি, প্রাইসটা একটু কম বা প্রয়োজনে নিতে হয়। যেমন একটা নিচ্ছি আমি, একটা আমার বন্ধু, তো আমাদের প্রয়োজন ভেদে 3টা ফ্রিজ নিচ্ছি। এটা কি সামনে ঈদ তো অবশ্যই আছে, ঈদের কারণ তো অবশ্যই আছে, আর ঈদ ছাড়াও তো ফ্রিজ লাগে। ঈদকে ঘিরে প্রতি বছর ধুম পড়ে ফ্রিজ কেনাবেচার। দেশি বিদেশি বিভিন্ন কোম্পানিগুলো সাধারণত এ সময় ফ্রিজ বিক্রিতে ব্যস্ত সময় পার করে। যদিও এ বছর কিছুটা ব্যতিক্রম। ঈদ ঘনিয়ে আসলেও প্রত্যাশা পূরণ হচ্ছে না বিক্রেতাদের। অ্যাকচুয়ালি আমাদের যেরকম আশার অনুরূপ ছিল যে আমাদের বেচা কিনা হবে বা ঈদের একটা সিজন থাকে প্রতি বছরে, এবছর এরকম একটা সিজন পাবো, এরকম কোনো আশানুরূপ আমাদের সেলস নাই। আমরা যে আশা করছিলাম সে তুলনায় এবার ঈদে সেলটা পাচ্ছি না, যেহেতু পার্সোনালি মনে করি যে আমাদের ওয়েদার যে গরম গেছে, এখানে এসি চাহিদা অনেক বেশি ছিল। আমরা এসি ধরেন দিতে পারি নাই কাস্টমারের, সেই তুলনায় কাস্টমার দেখা যাচ্ছে ওই এদিক থেকে ডাইভার্ট হয়ে ওইদিকে চলে গেছে, এসির পিছনে তাদের কষ্টটা চলে গেছে। এই জন্য ডিপ ফ্রিজের দিক কিংবা ফ্রিজের দিকে একটু চাহিদা অন্য বছরের তুলনায় কম। বিগত বছরের তাপমাত্রা সর্বোচ্চ রেকর্ড ভেঙে এবছর দেশে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়। তাপমাত্রা বৃদ্ধিজনিত কারণে তাদের বিক্রির উপর প্রভাব পড়েছে বলে দাবি বিক্রেতাদের। হঠাৎ করে রৌদ্র পড়ছে, মানুষজন এয়ার কন্ডিশন নিয়ে দৌড়াদৌড়ি করলো, এয়ার কুলার নিয়ে দৌড়াদৌড়ি করছে, হয়তো বা সেই কারণে মানুষের হাতে পয়সা নাই বা নিত্য প্রয়োজনে যেটা দরকার ছিল তাদের এটা নিয়ে গেছে, সেই জন্য তারা হয়তো পারতেছে না। সব জিনিসের দাম বাড়তি, পেঁয়াজ রসুন আদা ধনিয়া যা আছে, মানুষ খাইবো না ফ্রিজ কিনবে। এখন একটু মোটামুটি সেল আছে, ওই যাদের পয়সা আছে এসি আর ফ্যান, গরমের ঠেলা বাঁচতেই হতো, তারপরে ফ্রিজ। যদিও বিক্রেতাদের দাবি দাম বাড়েনি এই পণ্যের, তবুও কেউ কেউ ঘুরছে প্রত্যাশা অনুযায়ী ফ্রিজ কেনার। বাধ্য হয়ে সামর্থ্য অনুযায়ী প্রত্যাশিত ফ্রিজ না পেয়ে প্রত্যাশিত আকারের চেয়ে ছোট ফ্রিজ কেনার সিদ্ধান্ত নিচ্ছে কেউ কেউ। দাম কেমন দেখলাম? একটু আগের চেয়ে একটু বাড়তি মনে হচ্ছে আমার কাছে। ফিক্সড প্রাইস বলছে আর কি, এই যে কিনতে পারলাম না, বাজেটে আসলো না। সেক্ষেত্রে অন্য কিছু দেখবেন নাকি? মানে আমাদের প্রত্যাশার থেকে আর একটু ছোটটা হয়তো বা আমরা অল্টারনেটিভ ওয়েতে চিন্তা করছি, যেটা নেওয়ার ইচ্ছা ছিল, হয়তো আমরা আর একটু ছোটটা দেখবো, এরকম ভাবে আমাদেরকে আসলে বাজেটটাকে করতে হবে। খালিজা নিপা, সংবাদ প্রকাশ। সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।